প্রতিটি আপনজনের কাছে দুঃখ কষ্ট পেয়ে যখন রাস্তায় নিরুপায় হয়ে হাঁটছিলাম, তখন একমাত্র তুমিই ছিলে যে আমার হাত ধরে আমাকে সঙ্গ দিয়েছো, ভুলিয়ে দিয়েছিলে আমি কষ্টে আছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? যেসব মানুষের কাছ থেকে আমি অঢাল সুখ পেয়েছি, শান্তি পেয়েছি, তাদেরকে তো কখনো ভোলা যায় না, কারণ সবসময় আমরা তাদের সাথেই থাকি। কিন্তু আমার দুঃখের সময় যে মানুষটি আমাকে সঙ্গ দিয়েছে তাকে ভুলে যাব, এমন স্বার্থপর আমি নই। আজকে আমার সুখ হয়েছে তাই এসি আমার সঙ্গী, কিন্তু আমার দুঃখের দিনের সঙ্গী হচ্ছে আমার এই ফ্যান। ঠিক তেমনি আমি আমার দুঃখে আমার সঙ্গে চলা মানুষগুলোকে আমি কখনোই ভুলে যাই না। অনেকেই হয়তো এটা ভাবে নতুন কোনো সঙ্গ পেয়ে আমরা পুরাতন মানুষকে ভুলে যাই, আসলে তা নয়। একটু সময়ের তফাৎ, একটু ভিন্নতা, এজন্যই হয়তো বা আমাদের দুঃখের দিনের মানুষগুলো মনে মনে অনেক কষ্ট পায় আর ভুল বুঝে। হয়তো বা সুখে আছি বলেই দুঃখে তার সঙ্গকে আমি ভুলে গেছি। জীবনের মাঝে ব্যস্ততা এমন ভাবে ঘিরে ধরেছে যে আসলে নিজেকে যে একটু সময় দিব সেটাই বুঝে উঠতে পারি না। তাই হয়তো আগের মতো কথা হয় না, কিন্তু আমি যে তাকে ভুলে গেছি তা কিন্তু নয়। এই পৃথিবীতে আসলে প্রতিটা কাজই অনেক কষ্টের। আমার বাসার জায়গাগুলো এতই ছোট যে এসির যে এই মেশিনটা এটা লাগাতে ভাইয়াগুলোর অনেক কষ্ট হয়েছে। এই এসির চাপেই ভেঙে গেছে আমার ফ্যানের এই মাথাটা। ওখানে অনেক সুন্দর একটা ডিজাইন, একটা ফুল ছিল যেটা একদমই খুলে গেছে। পরে ভাইয়াটা অনেক চেষ্টা করেছে লাগানোর, কিন্তু পারেনি। মেশিন লাগাবো সেই জায়গাটা এতই ছোট হয়ে গেছে যে ওনাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আমার ওনাদের কাজ অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক দায়িত্ব করে আমার মেশিনটা উপরে লাগিয়ে দিয়েছে। আসলে জীবনে সুখী হতে হলে অনেক কষ্টই করতে হয়, যা এনাদেরকে দেখে বুঝলাম। এই জন্যই তো বলি, দুঃখে যারা সঙ্গী হয়ে আসে তাদেরকে কখনোই সুখের সময় ভুলে যেতে নেই। ভালোবাসা বলেন বা বন্ধুত্ব, আসল পরিচয় যখন আপনি দুঃখে থাকবেন তখনই তাদেরকে বোঝা যাবে। তো এইটা হচ্ছে যে আমার ফুল রুম, সবাই দেখেন কেমন লাগছে। আরো কিছু অ্যাড করব আমার রুমে, তো সবাই বলবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করব আপনারা যাতে সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।